হে গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এন্ড ফেসবুক পেজ। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আমি যাব মার্কেটে, মানে মার্কেট বলতে একটা মেলার মধ্যে, এটা সাপ্তাহিক মেলা। সো প্রতি রবিবারে বিকালবেলা এই মেলাটা বসে। এই জায়গাটা হচ্ছে ইপু ডিস্ট্রিক্ট পড়ছে। সো ইপু ডিস্ট্রিক্ট সিমোর জায়গাটার নাম। সো যারা এই সাইডে থাকেন, সো মেলার মধ্যে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। সো এখান থেকে আমরা গ্রেপস নিয়ে সোজা মেলার মধ্যে চলে যাব। সো ফাইনালি গাড়িতে উঠে গেলাম, এবার মেলা যাওয়ার পালা। সো লেটস গো ইন দ্য ভিডিও অ্যান্ড এ সিনেমাটিক ভিউ। তো ফাইনালি মেলার মধ্যে চলে আসলাম। সো এখন নামবো গাড়ি থেকে, নামার পরে মেলার মধ্যে যাব। তো দেখতে থাকেন ভিডিও। সো গাড়ি থেকে নামার পরে দেখতেছি ওয়েদারটা অনেক জোস। সো আজকে আমরা তিনজন, মোট চারজন চলে আসলাম মেলার মধ্যে। তো এই জায়গায় আসার পরে দেখতেছি স্ট্রিট ফুডের দোকান অনেকগুলা। তো এখানে বসে খাওয়ার কোনো সিস্টেম নাই, সবাই যার যার মতো পার্সেল করে নিয়ে যাচ্ছে, নিয়ে বাসায় খাবে। সো আমরাও দেখতেছি কিছু নেওয়ার জন্য ট্রাই করতেছি। তো অনেকখানি হাঁটার পরে দেখতেছি এক হুজুর একটা দান বক্স নিয়ে বসে আছে। তো দেখে মনটা চাচ্ছিল কিছু দান করার জন্য। সো আল্লাহর হস্তে কিছু দান করে দিলাম বিদেশের বাড়িতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো বেশি বেশি করে দান করতে পারি, আল্লাহ তৌফিক দান করে আমাকে। তো হুজুরটাকে দেখার পরে মনে হইতেছে কোনো একটা সংগঠন থেকে আসছে উনি। তো দোয়া করি যে আশা নিয়ে উনি এখানে বসছে, ওনার আশা পূরণ হোক। তো অনেকখানি হেঁটে ফেলছি মেলার মধ্যে, প্রায় মধ্যে চলে এসেছি মেলার। সো আর অর্ধেকটা আছে, সো ওইখানে সামনে যাই, আর কি কি উঠছে মেলার মধ্যে আপনাদেরকে দেখাই। সো চলেন। প্রায় অনেকখানি ঘুরলাম, ঘুরার পরে এখন চিকেন নিতেছি 4-5টা খাওয়ার জন্য। এখানে বসে খাওয়ার সিস্টেম নাই, সো বাসায় নিয়ে যেতেছি। তো 4টা চিকেন নিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো বাসা চলে যাব। তো এইগুলার প্রাইস পড়ছে আপনার 7 রিঙ্গিত, বাংলা টাকা প্রায় পার পিস পড়ছে 125 টাকা করে বাংলা। তো গ্রাফস অর্ডার দিলাম, গ্রাফস চলে আসছে, এখন বাসা যাওয়ার সময় হয়ে গেছে। সো আজকের জন্য এখানে শেষ করতে হইতেছে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।